আমাদের বাড়িটা অনেক দিনের পুরনো বাড়ি। শরিকানা দাবি নিয়ে বাড়িটা ফ্ল্যাট বানানোর জন্য লড়াইয়ে নেমেছে সবাই। কারো কি কোনো স্মৃতি জড়িয়ে নেই বাড়িটার সাথে? নিজেকে বহুবার এই একই প্রশ্ন করেছি। কালকে আমাদের অন্য জায়গায় স্থানান্তরিত করে ভেঙে দেওয়া হবে বাড়িটা। ভেঙে যাবে আমার প্রিয় চিলেকোঠার ঘর আর তার জানালাটাও। এই জানালা দিয়ে প্রথম তোমাকে দেখেছিলাম নীল রঙের একটা শাড়ি পরে, দুদিকে দুটো বেনি বেঁধে কলেজে যেতে। আর সেদিন থেকেই তোমাকে ভালোবাসার শুরু। একদিন আবিষ্কার করে ফেললাম যে তোমাদের বাড়ির ঝুল বারান্দাটা আমার জানলা দিয়ে দেখা যায়। তারপর কত রাত আমার পরিনিদ্র কেটে গিয়েছে ওই বারান্দায় তোমার কাল্পনিক অস্তিত্ব অনুভব করে। মাঝে মাঝে তুমি পড়া শেষ করে যখন ওখানে দাঁড়াতে, অস্পষ্ট হলেও আমি বুঝতে পারতাম তোমার অস্তিত্ব। তখন আমি সবে পড়া শেষ করে চাকরির চেষ্টা করছি, তাই নিজের মনের কথা জানাতে প্রথমে আমি ভয়ই পেয়েছিলাম, কিন্তু তারপর বুঝলাম তোমার মনের কথা। তাই একদিন সাহস করে তোমাকে বলেই ফেললাম তোমাকে ভালোবাসি, তাই চাকরি পেয়েই তোমাকে বিয়ে করব, এ কথাও দিলাম। কিছুদিনের মধ্যেই আমাদের সম্পর্কের কথা দু বাড়িতেই জেনে গেল। তোমার বাবা জোর করে তোমার বিয়ে ঠিক করলেন। তুমি এসেছিলে আমার কাছে, কিন্তু আমি তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম, কারণ তখন তোমাকে আমার জীবনে আনলে দুঃখ ছাড়া কিছুই দিতে পারতাম না। তাই চেয়েছিলাম তুমি ভালো থাকো। তুমি বিনা প্রতিবাদে ফিরে গিয়েছিলে। তোমার বিয়ের দিন সকালে চিলেকোঠার জানলার কাছে গিয়ে বসেছিলাম একবার তোমাকে দেখবো বলে, কিন্তু হঠাৎ শুনলাম নিচের রাস্তা খুব হইচই হচ্ছে। কিছু বুঝে ওঠার আগেই জানালা দিয়ে দেখলাম নতুন বউয়ের সাজে সাজানো তোমার মৃতদেহ যাচ্ছে। কাজের মেয়ে মল্লি এসে বলল, তুমি বিষ খেয়েছ। পাগলের মতো মাথা তুলতে লাগলাম। যেদিন তুমি আমার কাছে এসেছিলে সেদিন তোমাকে ফিরিয়ে না দিলে এমনটা কখনো হতো না। হঠাৎ কানে এলো মলি চেঁচিয়ে মাকে ডাকছে, কাকিমা দেখো, দাদার পাগলামিটা আবার বেড়েছে। জানলা দিয়ে সমানে বৃষ্টির জল ভেতরে আসছে, তবু জানলা খুলে রেখে কাগজে কি সব লিখছে। আমি আবার লিখতে শুরু করলাম। জানো তো, তুমি চলে যাওয়ার পর থেকে সবাই ভাবে আমি পাগল হয়ে গিয়েছি। আমি যেই জানলার কাছে বসলেই তোমাকেই দেখতে পাই। এ কথা ওরা বোঝে না, তবে আমি আর কিছুতেই তোমাকে হারাবো না। তাই চিলেকোঠার এই জানলাটাকে আমি মনে করি সঙ্গে নিয়ে যাব, আর মনের জানলা দিয়েই তোমাকেই দেখব। ভালো থেকো।